ছোট্ট একটু ট্যুরে যাওয়া হচ্ছে, সব কিছু রেডি আলহামদুলিল্লাহ। আগে ভিডিও করি নাই, বাইরেতে একবার করা যাবে। আজকে অনেক ধুল, তাই মিটারে অনেক কাজটা, আর মিটার ঠিক মতো দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, পরে দেখা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আসলে ট্যুরে আগেও যাওয়া হয়েছে, আমি দামাম থেকে প্রথমবার আসা হয়েছে, বাট এতটুকু রান করার পরেও মানে এই ছোট্ট একটা শহরের ভিতরে এত বড় বড় একটা মানে দোয়ার, যেটাকে দোয়ার বলি আর কি আমরা, বা গোল চত্বর। তো বাইক চালাইতে এই পর্যন্ত যদি ভয় নাও লাগে থাকে, কিন্তু এই দোয়ারটাতে আমি অনেক বেশি ভয় পাইছি। কারণ অনেক বড় ছিল আর গাড়িগুলা মানে অনেক দ্রুত চলে আসছিল, মানে কিভাবে যে ইয়া করবো প্রথমে কনফিউজ ছিলাম, তারপরেও যা সাহস করি আলহামদুলিল্লাহ ইয়া করে ফেলছি। একটু স্লিপ কাটছে, দিকটা দেখতে পারছেন, বাট অনেকটাই আমি ভয় পাইছি, কারণ এটা মানে গাড়িগুলা যেটাই যাচ্ছে ওইটাই ঘুরতেছিল। আর প্রথম চান্সে বেরিয়ে গেছি, এটাই ছিল সবচেয়ে বড় বিষয় এখানে। মানে বের হওয়ার চান্সটা অনেক সময় মানে জেদ করছি যে 2-3 বার ঘুরে বের হইতে হইতো, কিন্তু আলহামদুলিল্লাহ প্রথমবার
তারপরও ভালো করতে পারছি, বাট অনেক বেশি ভয় পাইছি যে এটা সেরেমনি, সত্যি কথা বলতে গেলে আর কি খুব ভয় পাইছি। তো এখানে একটা পার্কে আসলাম, আর পার্কটা নতুন হয়েছে, আবার ওইদিকে পুরাতন আছে, বাট এই জায়গাটা নতুন হয়েছে। দেন খেলার মাঠের মতো অবস্থা, আর আছে লগে দুইজন বাইকার, আবু ফাইসাল, আবু আমার, আবু আমার আইয়া, আর এই হচ্ছে গিয়ে park। ওরা দুজন এসে গিয়ে সৌদি, একজন বাঙালি, উনি ওই যে আগে থেকে আর কি, যারা মাক্কি ওখান থেকে, তো ওদের সাথে দেখা, আগে থেকে পরিচিত আছিল। আর ওদের ওয়ালাইকুম সালাম। السلام عليكم. اسمعني. ওয়ালাইকুম সালাম। كويس. سعودي ولا هندي؟ بنغالي. قال كم هذا السنة؟ 10,000. 10,000 وكالة. أنا موجود سمسم هذا بس 150. شباب. كويس. 150. كم هذا سرعة يجي سرعة سمسم في سيارة ولا أسرع؟ 160 هذا وايد سلندر. 160 يمشي. ايوه هذا أنت شيل وكالة. أصفار. كله أنا شيل هذا مستعمل 4000 ريال. كويس. معلوم ونفسه هذا ناكد. خذ هذا من وين يشيل؟ ها خذ هذا شيل دمام. تمام هذا كاميرا تسوي بلوج. يوتيوبر. كم سعر قول لي كم سعر؟ অ্যান্ড এরা ছিল সৌদি। তো জিজ্ঞেস করতেছে আর কি যে উনি লাইক উনি কাগজপত্র কীভাবে নিচ্ছে বা কি আসে বিষয়, হেলমেট কোথা থেকে নিচ্ছে, এগুলো ওরা প্রায় সময় এখানে জিজ্ঞেস করে। তো ওরা একটা বাইক আছে 150 সিসি আর কি, তা আমারটা জিজ্ঞেস করতেছে, আমি বলছি 250 সিসি নেকেটটা। আর এই ক্যামেরা আবার দেখে আবার জিজ্ঞাসা করতেছে যে ব্লগ করি কিনা। আমি আর সময় পাইনি কথা বলতে, অ্যান্ড এই সারা সিগন্যালের সময় শেষ। তো এই জিনিসগুলো অনেকটা ভালো লাগে যে যে সময় যেখানে সেখানে মানে যাই, হঠাৎ করে দাঁড়ালে বিদেশের মাটিতে বাঙালি মানে একটা আশ্চর্যবোধকে হয়ে যায় অনেকেই। ওই দিন একটা গত ওই দিনেই মনে হয় সকালে যখন যাচ্ছিলাম, একটা বলছে যে আমি বাঙালি, ও বিশ্বাসই করতেছে না। ও বলতেছে না তো সৌদি বা অন্য কেউ বাঙালি, এটা কীভাবে হয়, মানে ও যে লাইফে ফার্স্ট দেখতেছে। তো এই জিনিসগুলো আসলে অনেক মানে উৎসাহ দেয় আর অনেক বেশি ভালো লাগে। দেখতে থাকুন। আর দেখতে দেখতে রাত হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, কারণ ওই যে রাতের ওই সময় টাইম বাজছিল প্রায় আপনার 11টা সামথিং, 11:30টার মতো। তো এত দেরি হইতো না, গেছিলি গেলে কি যে ওই যে দুইজন বাইকারের সাথে ঘোরাফেরা, ওদের বাসায় বসা অ্যান্ড নাস্তা পানি, ওইভাবে দেরি হয়ে গেছে। যদিও এই শর্টগুলো নিয়ে নেই, কারণ প্রফেশনাল না আমি, তাই হয়তো মিস্টেক হয়ে গেছে। ইনশাল্লাহ আস্তে আস্তে আরও ভালো করতে পারবো। আশা করি আপনারা সাপোর্ট করতে থাকবেন ইনশাল্লাহ। অ্যান্ড মক্কা টুরটা উঠতেই তাড়াতাড়ি ইনশাল্লাহ হবে। রমজানের 18 বা 19 রমজানে ইনশাল্লাহ বের হয়ে যাবো, 10 দিনের চট ট্যুর থাকবে। তো ওই ব্লগটা ইনশাল্লাহ আশা করি অনেক বেশি এক্সাইটিং হবে, কারণ আমি প্রথম কোনো বাঙালি যে বিদেশের লাইসেন্স করা বাইক নিয়ে মানে প্রায় এখান থেকে 12-13 কিলোমিটার এত লং রাইড করা, ইনশাল্লাহ আসবে এই ব্লগ। অ্যান্ড দেখতে দেখতে ব্লগ শেষ করার সময় হয়ে গেছে, আর বাসায় পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। যদিও প্ল্যান ছিল এশারের সময় চলে আসবো, কিন্তু অনেক রাত হয়ে গেছে। বাট ডোন্ট ওয়ারি, ট্যুরে গেলে এগুলো হয়, সমস্যা নাই। তো আশা করি যেভাবে সাপোর্ট করতেছেন আপনারা সাপোর্ট করবেন, অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো ব্লগ উপহার দিতে পারবো। অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে।